আসসালামু আলাইকুম, আমার নাম আরজে নীরব খান। আর আজকে একটা হেভি সারপ্রাইজ থাকছে আপনাদের জন্য। সাধারণত যাদেরকে দেখে দেখে আমরা অভ্যস্ত, আমাদের ভালো লাগাগুলো জন্ম নেয়, তাদের সাথে একটা স্পেশাল জায়গায় যাব আজকে আমরা, যেখানটা গেলে আপনার চোখটা ছানা বড় হয়ে যাবে। ইয়েস, ওয়ালটনের ফ্যাক্টরিতে ভিজিট করতে যাচ্ছি আমরা। আমার এটা ফার্স্ট টাইম এরকম কোনো একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে বা কোথাও আসা হলো, এবং আই থরলি লাভ দ্য হোল এক্সপিরিয়েন্স, কারণ আমি এরকম কখনো আগে আসিনি বা এক্সপিরিয়েন্স করিনি। এখানে আসার পরে আমরা অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু আমাদের জানা ছিল না। নিজ চোখে যা যা দেখছি, যে ওয়ালটনের পণ্যগুলো এত সুন্দরভাবে নিখুঁতভাবে দক্ষতার মাধ্যমে যে আমাদের জন্য বানানো হচ্ছে, তা আপনারা কখনো না দেখলে বুঝতে পারবেন। আমরা এখন রয়েছে অটোমেটিক টেস্টিং মেশিনটার মধ্যে। মানে এখানটায় প্রত্যেকটা ফ্রিজ আসবার পরে অটোমেটিক্যালি টেস্ট হয়, আর এই জায়গাটা থেকেই পাস করার পরে কিন্তু ফ্রিজটা আপনার বাসায় যায়। প্রথমে আসে এই ঘরটায় টেস্ট হয়। মানুষ না, রোবট টেস্ট করে যে ব্যাপারটা ঠিক আছে কিনা, একদম রোবোটিক, মানে অঙ্কে মিলতে হবে, একটু গরমিল হলে চান্স নেই, সেটা আবার বাতিল হয়ে যায়। আপনারা জানলে অবাক হবেন, এখন আমি যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের গর্বের সবচেয়ে বড় জায়গা। সারা পৃথিবীতে ফ্রিজে যে কম্প্রেসারটা ব্যবহার হয় সেটা কিন্তু সবাই উৎপাদন করতে পারে না। ওয়ার্ল্ডের মধ্যে আমরা 15তম দেশ যারা কম্প্রেসার তৈরি করছে। তারা ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট একদম প্যাকিং থেকে শুরু করে এভরিথিং এখানে তৈরি করে, মানে এত নিট অ্যান্ড পলিশভাবে তারা কাজ করে। আজকে জেনে ভালো লাগলো যে এগুলোর প্রত্যেকটা জিনিস আমাদের এখানে তৈরি হচ্ছে, আমাদের বাংলাদেশে, আমার বাংলাদেশে তৈরি হচ্ছে। আমরা বিদেশি পণ্য কেন কিনবো? আমাদের যেহেতু নিজেরই ওয়ালটন আছে, নিজেরই বাংলাদেশের পণ্যগুলো আছে, সেটাই আমরা ইউজ করতে পারি। ওয়ালটনের তৈরি পণ্যগুলো সারা বিশ্বে রপ্তানি হচ্ছে, বিভিন্ন যন্ত্রাংশ সারা বিশ্বে রপ্তানি হচ্ছে, যা আমাদের শুধু বৈদেশিক মুদ্রা এনে দিচ্ছে না, কিন্তু বাংলাদেশের নামকে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, বাংলাদেশের সুনামকে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। বেস্ট উইশেস থাকলো, এবং আমাদের পণ্যটি বিশ্বের সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক, আমি দোয়া করি। ওয়ালটনে আমাকে ইনভাইট করার জন্য অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ। ওয়ালটনের এই জায়গাটা এসে, হাইটেক পার্কে এসে মনে হলো ও মাই গড, এটা একটা জেলার চেয়ে বড়। এদিকে যতদূর চোখ যায় শুধুমাত্র ওয়ালটনের জায়গা, এবং এত চমৎকার হাই ফ্যাসিলিটিস, সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এত অত্যাধুনিক প্রযুক্তি আপনি আর কোথাও পাবেন না।
একটা চ্যালেঞ্জ করতে পারি, একদম নিশ্চিন্তে চ্যালেঞ্জ করতে পারি। আজকের এই কোম্পানিটা বাংলাদেশের 1 নাম্বার কোম্পানি এবং খুব তাড়াতাড়ি এটা সারা বিশ্বের 1 নাম্বার কোম্পানিতে পরিণত হতে যাচ্ছে, কারণ এখান থেকেই সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের নাম। উই আর সো প্রাউড অফ ইউ ওয়ালটন, অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ওয়ালটন আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য। দোয়া করি আল্লাহ অনেক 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 বড় করুক সবাইকে। ওয়ালটন ফ্রিজ, ওয়ালটনের যে কোনো পণ্য আপনারা ঘরে যেটা রেখেছেন সেই জন্য ধন্যবাদ, এবং আমরা আশা করি আপনাদের সাথে আমরা সবাই মিলে আরও একবার সুযোগ পাবো এখানটায় আসার। থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।